हेलो एंड नमस्कार पुनर एटी भिडिओर मजल आपनलोक स्वागत जानसो आज आलोचना करूँ दशम मान श्रेणी चतुर्थ पाठर द्विघातमीकरण अर्थात क्वाड्रेटिक इक्वेशन किसु प्रश्न यार आगर भिडिओत प्रश्न परवर्ती प्रश्न समूह आम आलोचना करम तो जिस छात्र छात्री मोर भिडिओ अलरेडी चाहसे सारे मैं कैसो जी जो कशेष असुविधा पासे तेहले मैं कमेन्ट करा मैं कमेन्ट धुनक तुम लोग बुझा दीम और मोर चेनेल तो तुम लोग फलो कर लाइक कर शेयर कर सबसक्राइब करा कारण एनेरण आपडेट मेथ्सर जीवन प्रब्लेम आस प्रब्लेम मैं धुनिया के तुम लोग बुझा दी जा धन्यवाद। तो यार आगल मैं वन टू एंड थ्री नम्बर लगे इतना आम चाँ चार नम्बर प्रश्न तो किस एक्स माइनास थ्री इंटू टू एक्स प्लस वन इकुअल एक्स इंटू एक्स प्लस फाइव। तो प्रथम किम एक्सरे आम यह पूरण करम आको माइनास थ्री एक बार यह पूरण करम तो यह लिखी ललो एक्सरे ये आको माइनास थ्री यह पूरण करम इकुअल एक बार एक्से एक्सक पूरण करूँ कि हम एक्स स्क्वायर और एक्से फाइवक पूरण कर फाइव एक्स इतना गल टू एक्स स्क्वायर कारण यू दी पूरण कर टू एक्स स्क्वायर एक्सर एक गुण एक्स यू दिए कर माइनास सिक्स एक्स यू दिए पूरण कर प्लास माइनास माइनास थ्री वन जा थ्री इकुअल इतना जी आसे एम चाँ कि इतना टू एक्स स्क्वायर यह दूटा मिली कि हम माइनास फाइव एक्स यू के हल कारण इतना एक ना जो इतना सहक वन धरव पारो तेहला चाँ इतना एक्स इतना एक्स ये दूटा एक जर कि इगत आज प्लास और इगत आज माइनास गति के उल्टा पल्टा चीन थे कि वियोग छर एक गोले थकिल पाँच और एक्स डांगर यह दूटार मजदूर डांगर हल सिक्स सिक्सर आगत माइनास आस इत बहुत माइनास फाइव यू माइनास थ्री इकुअल एक्स स्क्वायर प्लास फाइव एक्स इतना थी गल इतना आम चाँ इतना एक्स स्क्वायर इतना एक्स स्क्वायर यह दूटा एक ही कैटेगर इतना एक्स आस इतना एक्स आस दूटा एक ही कैटेगर और माइनास थ्री तो केवल बेलेग इतना आम चाँ टू एक्स स्क्वायर माइनास एक्स स्क्वायर माइनास फाइव एक्स कारण यू एक कैटेगर गति के एक लिखा हल और माइनास थ्री तेनाल यूर यू वियोग करूँ टू एक्स स्क्वायर एक्स स्क्वायर गल तमें ना जो एक्टा वन बढ़ा पड़ो तेना कि हल दर एक गल एक थी गल और एक्स स्क्वायर ये हल और यू दूटार आगत कि एक चीन आसे आगर भिडियो कैसो एक चीन थे आम किम प्लास कर गए फाइव प्लास फाइव ये हल टेन डांगर तोर आगत जी चीन थे साधारण यू बढ़ा लगे कि दूटा जीत एक गति एट चीन आनी बहाले हल और इतना थकिल माइनास थ्री इकुअल जिरो इतना आम चाँव जी पार्ट द्विघातर कह गई मैं क्वाड्रेटिकर कह गई गति के स्क्वायर आस जीत स्क्वायर आस गए कि कब पार कि द्विघात समीकरण एट हम इतना लिखा जीतु इतना द्विघात पद आस गए द्विघात समीकरण हम इतना चाँ परवर्त प्रश्न तो टू एक्स माइनास वन एक्स माइनास थ्री इकुअल एक्स इंटु एक्स एक्स प्लास फाइव इंटु एक्स माइनास वन कि प्रथम टू एक्सरे यह पूरण करम और एक बार माइनास वन यह पूरण कर लिखा हल आगर मत आको यू एक एक्सरे आम यह पूरण करम और फाइवरे आको यह पूरण कर लिखा हल इतना आम चाँ टू एक्सरे जो एक्सक पूरण करूँ कि हम टू एक्स स्क्वायर कारण पूरण कर पावर बाढ़ जाए यह मन रख पूरण कर पावर बाढ़ जा टू एक्सर यू पूरण हमें दुए तीन गुण हम छः और एक्स यू जो इक पूरण करूँ माइनास वन एक्स एक्स लिखा माइनासे माइनास प्लास हो गल एक तीन गुण तीन यू पूरण कर हम एक्स स्क्वायर यू दी पूरण कर माइनास एक्स फाइव एक्सर कर फाइव एक्स फाइव यू पूरण कर फाइव कारण माइनास आस माइनास इतना हल टू एक्स स्क्वायर माइनास सिक्स एक्स माइनास वन यूटा मिली कि हम कारण इतना जो एक एक बुली धरव पारो दूटार आगत माइनास आस गए एक चीन आस एक चीन थे कम कर गति के सिक्स प्लास वन हल सेवेन दूटार एक्सर मजद बढ़ाई दिल और डांगर है यू डांगर आगत कि चीन आस माइनास गति के माइनास चीन ये हल प्लास थ्री ये हल एक्स स्क्वायर यार ये दूटा तुम लोग चेस्टा करा के है इतना जो एक ना इतना वन बढ़ा पड़ो इतना माइनास इतना प्लास बेलेग बेलेग चीन बेलेग बेलेग चीन थे वियोग करम पाँचर पर एक गोले हल चार यूटार मजद डांगर गुण तो आज प्लास आज गति के बहिल प्लास ये हल माइनास फाइव इतना आम चाँ टू एक्स स्क्वायर यू एक्स स्क्वायर यू एक्स स्क्वायर एक लिखीम एक्स थकाबाक एक लिखीम और केवल संख्या थकाबाक एक लिखीम गति के टू एक्स स्क्वायर
হল মাইনাস এক্স স্কোয়ার, এই মাইনাস কি হল কারণ ইয়াত আগত যদি এক নাই তথাপি আমি একটা প্লাস চিহ্ন থাকা বলে ধরে লোক পড়ো, গতি এই গেল ইফালে মাইনাস এক্স স্কোয়ার মাইনাস সেভেন এক্স, এইটার আগত প্লাস আছে সমান চিহ্ন তো পার হয়ে আহিল, গতি মাইনাস ফোর এক্স হব প্লাস থ্রি আর এই মাইনাস আছে ইফালে আহিল প্লাস, এই হল এক্স স্কোয়ার, এই দুটা মিলি কি হব এক্স স্কোয়ার কারণ এক না থাকলেও ইয়াত আমি এটা ওয়ান বলে ধরিম, টুর পর মাইনাস ওয়ান হল এক্স ওয়ান থাকি গল আর এটা এক্স স্কোয়ার ললে হল, এই দুটা মিলি কি হব কারণ ইয়ার আগত মাইনাস ইয়ার আগত মাইনাস, গতি একই চিন থাকলে আমি কি করিম প্লাস করিম, প্লাস করলে হল সেভেন প্লাস ফোর ইলেভেন আর দুটা এক্সর পর এটা এক্স ললো আর এই সিম্পল থ্রি প্লাস ফাইভ ইকুয়াল এইট, যেহেতু আমার ইয়াতে কি আছে এক্স স্কোয়ার তো আছে গতি ই কি হব দ্বিঘাত সমীকরণ এই হব। এতিয়া আমি পরবর্তী প্রশ্নটা চাও কি আছে এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস ওয়ান ইকুয়াল এক্স মাইনাস টু হোল স্কোয়ার, তো ইয়াত যে আছে সেই মতে বহু হল আর এই কি ফর্মুলা পড়িল এ মাইনাস বি হোল স্কোয়ার ফর্মুলা, ফর্মুলাটো তো মনত না থাকলে তথাপি একবার লিখি দিই তো মই ইয়াতে কি আছে এ স্কোয়ার মাইনাস টু এ বি প্লাস বি স্কোয়ার, তো ইয়াতে কি হব এ এ ঠাইত কোনে আছে এক্স, গতি এ স্কোয়ার মাইনাস টু ফর্মুলা টু আহে এ এ ঠাইত আছে কোন এক্স, বি ঠাইত কোনে আছে টু প্লাস ফর্মুলা মতে বি স্কোয়ার, বি মানে ইয়াত কোনে বহি আছে টু, গতি হল টু স্কোয়ার, এই ইয়াত যি আছে সেই বহিল ইকুয়াল এক্স স্কোয়ার দুই পূরণ দুই চারি এক্স টু স্কোয়ার মানে ফোর, এই আমি চাও ইয়াত এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার দুটা একে ক্যাটাগরির, গতি একলগত লিখিলো এই এইটো এক্স আছে ইয়াতে এক্স আছে গতি এই দুটা একলগত আছে একে ক্যাটাগরি গতি একলগত লিখিম আর সংখ্যাবিলাক কেবল একলগত লিখিম, এটা আমি চাও এক্স স্কোয়ার ইয়ার আগত যদি একো চিহ্ন নাই তথাপি আমি কি ধরিম প্লাস এটা ধরিলাম আর সমান চিহ্নটো পার হয়ে আহিল গতি প্লাসটো হয়ে গেল মাইনাস প্লাস থ্রি এক্স লিখিলো এইটো লিখিম কারণ এইটো এইটো একে জাতর, গতি ইয়ার আগত মাইনাস আছে এইফালে আহিল প্লাস ফোর এক্স প্লাস ওয়ান, এইটো প্লাস ফোর আছে এইফালে আহিল মাইনাস ফোর ইকুয়াল জিরো, এটা আমি চাও এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার একে কাটি দিল এটা থ্রি এক্স প্লাস ফোর এক্স দুটা মিলে কিমান হল সেভেন এক্স, ওয়ান প্লাস ওয়ান মাইনাস ফোর কারণ এটার আগত প্লাস এটার আগত মাইনাস, গতি বেলেগ চিন আছে বেলেগ চিন থাকলে আমি কি করিম বিয়োগ করিম ডাঙরটোর পর সরুটো করলো ফোর মাইনাস ওয়ান থ্রি থাকিল, এই দুটার মধ্যে ডাঙর হল মাইনাস ফোর গতি ফোর আগত মাইনাস আছে মাইনাস বহাই দিল কি হল জিরো, এটা যেহেতু আমার ইয়াতে এক্স স্কোয়ারের কোনো পদ নাই এক্স স্কোয়ারের কোনো ধরনের পদ নাই ইয়াতে, গতি ই কি হব যেহেতু ইয়াত দ্বিঘাত পদ নাই গতি ই দ্বিঘাত সমীকরণ নহব এই নহব, এটা আমি চাও পিছতো ইয়াত কি আছে এক্স প্লাস থ্রি হোল কিউব ইকুয়াল টু ইন্টু টু এক্স ইন্টু এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এইটো কি ফর্মুলা হল এ প্লাস বি হোল কিউব ফর্মুলা, মনত নাথাকিলে মই লিখি দি আছো এ প্লাস বি হোল কিউব ফর্মুলা এ কিউব প্লাস থ্রি এ স্কোয়ার বি প্লাস থ্রি এ বি স্কোয়ার প্লাস বি, তোমালোকে এই ফর্মুলাবিলাক ভালকৈ মনত ৰাখিবা নহ'লে কৰাত অসুবিধা হ'ব, এইটো এ এ ঠাইত কোনে বহি আছে এক্স আর বি সিটত কোনে বহি আছে থ্রি, তো সেইমতে ফর্মুলাটো তোমালোকে মনে মনে ভাবি যাওয়া আর বহাই যাওয়া, এটা হল এ কিউব প্লাস থ্রি ফর্মুলা থ্রি এ স্কোয়ার এ মানে কোনে বহি আছে এক্স, গতি এক্স স্কোয়ার ইন্টু বি বি মানে কোন আছে থ্রি প্লাস থ্রি এ বি স্কোয়ার ফর্মত বহাব লাগিব, এ হল থ্রি এ এ মানে এক্স বি স্কোয়ার বি মানে ইয়াত থ্রি আছে থ্রি স্কোয়ার প্লাস কি হব লাস্টত কি আছে বি কিউব বি মানে ইয়াত কিমান আছে থ্রি, গতি ইয়াত কি হব থ্রি কিউব ইকুয়াল এইটো দিয়ে আমি এক পূরণ করলো, আগতে কৈছো যে পূরণ করলে পাওয়ারের কথা আহে গতি টু এক্সের যদি এক্স স্কোয়ারক পূরণ করো এক্স কেটা হয়ে যাব তিনটা হয়ে যাব তার মানে টু এক্স কিউব হয়ে যাব আর এইটো দিয়ে এক পূরণ করলে কিমান হব মাইনাস টু এক্স হব, তো এটা আমি চাও এই এক্স কিউব থাকিল তারপর থাকিল তিন তিন পূরণ করলে ন নাইন এক্স স্কোয়ার থ্রি স্কোয়ার মানে নাইন এইটো এই দুটো পূরণ করলে থ্রি এক্স থ্রি স্কোয়ার মানে নাইন থ্রি কিউব মানে কিমান থ্রি ইন্টু থ্রি ইন্টু থ্রি তার মানে তিনটা তিন পূরণ হব থ্রি কিউব মানে টুয়েন্টি সেভেন ইকুয়াল কি থাকি গেল টু এক্স কিউব মাইনাস টু এক্স, এতে আমি চাও ইয়াতে কি আছে এক্স কিউব মাইনাস প্লাস নাইন এক্স স্কোয়ার তিন ন সাতাইশ এক্স সাতাইশ ইয়াতে থাকিল যি আছে এইটো ইয়াত বহাই দিয়া হল
এতে আমি চাও কোনটো কোনটো একে ক্যাটাগরির হয়। ইয়াতে চাম এক্স কিউব, ইয়াতে আছে এক্স কিউব, গতিকে এই দুটো একে ক্যাটাগরির। ইয়াতে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর ক'ৰবাত নাই, গতিকে এইটো নিজে অকলে আছে। ইয়াতে আছে এক্স আর এইটোত আছে এক্স, এই দুটাক লগ একে ক্যাটাগরির আর এইটো কেবল সংখ্যা, গতিকে আমি এইবিলাক ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে লব লাগে। তো ইয়াত কি থাকিল এক্স কিউব আর এইটো কি আছে টু এক্স কিউব, ইয়ার আগত এক নাই যদি আমি প্লাস চিন ধরিম এইটো সমান চিনৰ পাৰ হৈ আহিল, গতিকে মাইনাস টু এক্স কিউব। তাৰপিছত থাকিল নাইন এক্স স্কুয়ার, এইটো বহালো, প্লাস টুৱেণ্টি ছেভেন এক্স, এইটো বহালো, আর এইটো একে ক্যাটাগরির, গতিকে এইটো ইফালে লৈ আহিল, এক লগত লিখিলো, এই হল প্লাস টু এক্স, এই হল। তাৰপিছত কি থাকিল প্লাস টুৱেণ্টি ছেভেন, কারণ কেবল সংখ্যাটো আর নাই, গতিকে ইয়াত বহাই দিয়া হল। এই দুটা মিলি কি করিম, ইয়াতে যদি একো নাই এটা ওয়ান বহালো, তেনহলে এই দুটা আছে কি এটার আগত প্লাস আছে এটার আগত মাইনাস আছে, গতিকে হয়ে গেল কি মাইনাস এক্স কিউব। এইটোতো আর অকলে আছে, গতিকে নাইন এক্স স্কোয়ার, এইটো কি আছে টুয়েন্টি সেভেন এক্স আর টু এক্স, এই যেহেতু একই চিন আছে মানে দুয়েটার আগত প্লাস আছে, গতিকে টুয়েন্টি সেভেন প্লাস টু হল টুয়েন্টি নাইন, আর দুটা এক্সর পর একটা এক্স আহে আর হল এইটো টুয়েন্টি সেভেন। যেহেতু আমি ইয়াতে একটা ভাল কথা মনত করব লাগিব, ইয়াতে থ্রি আছে ইয়াতে টু আছে, কেবল যদি এইটো থাকি লই তেনহলে এইটো দ্বিঘাত সমীকরণ হল হয়, কিন্তু ইয়াতে কি আছে থ্রি আছে, হাইয়েস্ট পাওয়ার যেটো আছে আমি সেইটো লব লাগিব সাধারণতে, গতিকে ইয়াতে আছে কিমান থ্রি আছে, গতিকে ই ত্রিঘাত সমীকরণ দ্বিঘাত সমীকরণ ই নহব, যেহেতু ইয়াত ত্রিঘাত পদ আছে গতিকে ই দ্বিঘাত সমীকরণ নহয়। আমাক প্রশ্নত দিছে দ্বিঘাত সমীকরণ হয় না নাই, যেহেতু আমার ইয়াতে আছে কি আমি তিনি পাই গলো, গতিকে ই দ্বিঘাত সমীকরণ নহব। তো এইটো এখিনিলৈকে মই ভিডিওটো শেষ করলো, পরবর্তী যিকেইটা প্রশ্ন আছে সেইকেইটা প্রশ্ন মই আলোচনা করিম। যদি তোমালোকে কিবা অসুবিধা থাকে তেনহলে মই কমেন্টত জনাবা, মই ধুনিয়াকে তোমালোকক বুঝাই দিম। আর মোৰ চেনেলটো লাইক করিবা, শেয়ার করিবা, সাবস্ক্রাইব করিবা। ধন্যবাদ।